আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের তাজা টিপসে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওটি হলো কিভাবে আমরা আমাদের নিজেদের নাম অথবা যে কারো নামের রিংটোন ইউজ করব। তো আসুন বন্ধুরা, দেরি না করে দেখে আসি কিভাবে আপনারা আপনাদের নিজেদের নাম বা যে কারো নাম রিংটোন ইউজ করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিওটি আপনার নোটিফিকেশনে চলে যায়। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, সবার প্রথমে আপনারা কি করবেন, ক্রোমে ক্লিক করবেন। ক্রোমে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে সার্চ দিবেন। সার্চে ক্লিক করবেন, এখানে দিবেন FDMR, দেন সার্চ দিয়ে দিবেন। সার্চ দেওয়ার পর বন্ধুরা দেখুন এখানে এসছে নেম রিংটোন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে এসছে নেম রিংটোন। কতক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর দেখুন এখানে দেওয়া আছে কাস্টম সার্চ। এখানে ক্লিক করে লিখে দিবেন আপনাদের নাম, আপনাদের নিজেদের নাম অথবা যে কারো নাম দিয়ে রিংটোন তৈরি করতে পারেন। যেমন আমি আমার নাম দিচ্ছি। সার্চ দেওয়ার পর দেখুন বন্ধুরা এখানে অনেক রকমের নাম দিয়ে রিংটোন দিচ্ছি। তো এখান থেকে আপনারা যে কোনো একটি বাছাই করে নেবেন। তো আমি এটা নিয়ে নিলাম, FDMR মেহেদি হাসান, ইউর ফোন ইজ রিংিং, প্লিজ পিক আপ। তো আমি এটা ক্লিক করে নিলাম। এটা ক্লিক করার পর দেখুন বন্ধুরা একটু নিচে আসার পর দেখুন এখানে দেওয়া আছে ডাউনলোড। এখানে ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা ডাউনলোড হলে কিন্তু ডাউনলোড হবে না, আরো অনেক কাজ আছে। তো আপনারা একটু ধৈর্য ধরে Mehdi Hassan, your phone is ringing. Please pick up the phone. Mehdi Hassan. Mehdi Hassan, your phone is ringing.